হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, এই বোর্ডটি আজকে সাউন্ড টেস্ট করব, দেখব কেমন বাজে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এটা প্লাস সাইড, এটা মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা সাবওয়ুফার কানেক্টর দেওয়া আছে। এই হচ্ছে কানেকশন। একটা 3.5 অডিও জ্যাক ইউজ করব, যেহেতু এটাতে ব্লুটুথ নাই। অক্স লাইনটি দিলাম, পাওয়ার আসছে। মোবাইল থেকে বাজাবো বন্ধুরা। বন্ধুরা, খুব ভালো বাজে। এটাও চাইলে আপনারা ইউজ করতে পারেন। এটা 2:1 হাইফাই অ্যাম্পলিফায়ার বোর্ড। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এই বোর্ডটিও ভালো বাজে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।